সব ঠিকঠাকই ছিল, বাট কিছুদিন হলো আমার মুখে অনেক পরিমাণে পিম্পল বেরিয়েছে। বিকজ গাইজ বাড়ির পাশের লোক খুব নজর দেয়। দেখো ওদের নজর তো এড়িয়ে চলা যাবে না, বাট কিছু একটা তো করাই যায়। সন্ধ্যাবেলা করে চলেছিলাম পার্লারে ফেসিয়াল করার জন্য, যাতে আমার পিম্পলটা একটু কমে। দেখো অনেক কিছু তো করেই ছিল, বাট আমি ইচ্ছা করে দেখাইনি। এন্ড দেন পার্লার থেকে বেরিয়ে একটা দোকানে গেছিলাম, আর ওখানে গিয়ে আমি নতুন কিছু ক্যান্ডি দেখলাম। দেখতে অনেকটা বল শেপের ছিল, মানে জিনিসটা দেখে আমার খুব ইউনিক লাগে, তাই আমি নিয়ে চলে আসি। এন্ড এটা টেস্ট করার পর আমি বুঝতে পারি এটা ক্যান্ডি নয় ভাই, এটা ছিল একটা চুইং গাম, যেটা আমার খুবই ভালো লেগেছে। তোমরা যদি কেউ টেস্ট করে থাকো আমাকে জানিও কেমন লেগেছে তোমার।